হ্যালো বন্ধুরা, আর ইনফোটেক চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এই চ্যানেলে আমি নিয়ে আসি টেকনোলজি কিছু নিউজ ও অ্যাপস ব্যবহারের নানা ধরনের ট্রিপ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রিয়েলমি থেকে কয়েকদিন আগে রিয়েলমি নার্জো 30A ফোনটা অর্ডার দিয়েছিলাম এবং সেটা কুরিয়ার মারফত আজকে কিছুক্ষণ আগে হাতে এলো। আমি আর আমার ক্যামেরাম্যান এটা গিয়ে কালীচক কলেজ মোড় থেকে নিয়ে আসলাম। তো এটা ওপেন করে দেখা যাক যে এর মধ্যে কি কি দেওয়া রয়েছে এবং মোবাইলটা কী ধরনের আছে সেটা আনবক্সিং করে দেখা যাক। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্যাকেটটা এভাবে দেওয়া রয়েছে, আমরা প্যাকেটটাকে খুলে নিচ্ছি। এরকম প্যাকেটের মধ্যে আর একটা প্যাকেট দেওয়া রয়েছে, রিয়েলমি ব্র্যান্ডিং প্যাকেট। এটাকে আমরা ভালোভাবে ছিঁড়ে নিচ্ছি। এর মধ্যে আর একটা প্যাকেটিং, এখানেও রিয়েলমির ব্র্যান্ড দেওয়া আছে। রিয়েলমি স্টোর থেকে আমি এটা নিয়েছিলাম, ফ্লিপকার্ট বা আমাজন থেকে নিইনি, যেহেতু ফ্লিপকার্ট আর আমাজনে ক্যাশ অন ডেলিভারি অপশান ছিল না, তাই আমি রিয়েলমির ওয়েবসাইট থেকে এটা পারচেস করেছিলাম। বক্স খুলে গেছে। প্রথমে এখানে দেখতে পাচ্ছি আমরা ইনভয়েস, রিয়েলমির তরফ থেকে একটা বিল আমরা দেখতে পাচ্ছি, এখানে বিল। এটা দেখে কোনো লাভ নেই, এটা দূরে সরিয়ে রাখছি। এবার এর ভিতরে যেটা আসছে সেটা হলো ফোন, আমাদের নার্জো রিয়েলমি ব্লু কালার। বক্সটা দেখতে দারুণ করেছে বক্সটা। তার সঙ্গে ডাবর, এটা কি স্যানিটাইজার, যেহেতু অনলাইন পারচেসে এখন স্যানিটাইজার দিচ্ছে, হাত স্যানিটাইজ করে নেওয়ার পরেই বক্সটা খোলা উচিত, যেহেতু কোনোখান থেকে আসছে ওখানে যদি কোনো রকম। আর এখানে রয়েছে রিয়েলমির তরফ থেকে একটা কিপিং ইউ সেফ, ডেলিভারিং সেফ। এখানে হাত প্রথমে স্যানিটাইজার করে এটা খুলতে বলছে। তো আমরা এটা খুলে একটু স্যানিটাইজ করেই নিই হাতটা। স্যানিটাইজার হয়ে গেল। এবার এখানে আমরা প্যাকেটটা, এখান থেকে প্যাকেটিংটা বেশ সুন্দর করে দেওয়া আছে, এটা আমরা এখান থেকে কেটে নিচ্ছি। প্যাকেটিং এটা আছে, তারপরে ঠিক প্যাকেটটা কীভাবে খুলে যেন, এখানে সিল রয়েছে একটা, আমরা এখানে সিলটা কেটে নিচ্ছি, দিয়ে এইভাবে আমরা ঠেলে এটা বের করে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে নার্জো ফিল দ্য পাওয়ার নার্জো। এখান থেকে এখানে কি রয়েছে, কেস না বন্ধুরা, কেস মোবাইলে দিচ্ছে না, কিছু ডকুমেন্টেশন, আর এখানে সিম ইজেক্টর টুল পাশে সরিয়ে রাখছি। তারপরে এখানে আমরা দেখতে পাবো আমাদের ফোনটা আমি পাশে সরিয়ে রাখছি। তার সঙ্গে আর কি কি দিচ্ছে দেখে নিই। টাইপ সি ডেটা কেবল, তার সাথে একটা 18 ওয়াট রিয়েলমি 18 ওয়াট ফাস্ট চার্জার। তো এই দুটো সরিয়ে রেখে আমরা এই দুটো পাশে সরিয়ে রাখছি। এবার আমাদের ফাইনাল যেটা, সেটা হলো ফোনটা খুলে দেখে নিই। আমি অর্ডার করেছিলাম লেজার ব্ল্যাক, দেখতে পাচ্ছ বন্ধুরা, লেজার ব্ল্যাক সাইনি একটা ফোন। এখান থেকে এটা কিসের স্ক্র্যাচ ঠিক জানি না, হয়তো আমার হাতে লেগে এখন পড়লো। তো এই ফোনটাকে আমরা এখান থেকে অন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, ফোনটা ওপেন হয়ে গেছে। আমরা ফটাফট সেট আপগুলো করে নিচ্ছি। এখানে করে নিচ্ছি নেক্সট। এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছি, আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেব। ল্যাঙ্গুয়েজ ইংলিশ কই, ইউনাইটেড স্টেট নিয়ে নিচ্ছি উপর থেকে। নেক্সট, তার সঙ্গে নেক্সট, ম্যানুয়ালি অ্যাড নেব, স্কিপ করে দিলাম এখান থেকে। অ্যাসিস্ট্যান্ট নেক্সট।
more accept later next later welcome to Realme get started তো বন্ধুরা এই ছিল রিয়েলমির নার্জো 30A লেজার ব্ল্যাক কালার ফোনের আনবক্সিং। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ভালো থেকো বন্ধুরা।